আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি বিশাল সাগর পাড়ে, একটু আসলাম ঘোরাঘুরি করতে। সো লাভলি মোমেন্ট ইজ নাও. I thought I just make one video so that I can share with everybody. So it's my free time, so that's why I thought I just go out and just walking around the place, come around this place so that I can refresh my mind. It's really amazing places here. So if I show you around this place, then you can understand how does it look. Just a look behind me, big ocean, and big oceans coming from the ocean. It's really amazing and enjoyable places here. So marvelous and fabulous places here. Just coming after many days. It's really amazing day, full sunny day, sunshine day. When you get the time, sometimes we come here. আসলে যখনই আমরা সময় পাই তখনই এরকম এরিয়া, এরকম জায়গা আসি একটু ঘোরাফেরা করার জন্য। ফ্রি টাইম থাকে এবং ব্রেক টাইম থাকে, যদিও আমাদের তখন কাজ থাকে না। এখন আমাদের কাজ নাই, সেজন্য আমরা ঘুরতে পারি, যে কোনো জায়গায় যেতে পারি। সো ইটস রিয়েলি অ্যামেজিং। অ্যান্ড ভাবলাম আই জাস্ট মেক অন ভিডিও, ভাবলাম একটা ভিডিও তৈরি করি। এখানকার পরিবেশটা খুবই মনোরম, খুবই দেখার মতো। সো ফ্যাসিনেটিং এরিয়া, eye catching area. This is the reason I thought I just make one video and I can share with everybody. তো আপনি যদি এরকম জায়গা আসেন, এরকম যদি এরিয়া, এরকম এনভায়রনমেন্ট, নেচার, ভিউ যদি দেখতে পারেন, তাহলে অবশ্যই আপনার মন ভালো হয়ে যাবে, আপনার মাইন্ডকে রিফ্রেশ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানকার আবহাওয়া, এখানকার নেচার, এনভায়রনমেন্ট, so lovely. Okay, big waves is coming from the ocean and all the time, I mean 24 hours like this waves is coming. ভাবলাম একটু দেখাই, দেখুন, অবশ্যই ভালো লাগার মতো। যদি আপনি এরকম মতো ডিরেক্টলি সরাসরি দেখতে পারেন, তাহলেই বুঝতে পারবেন কীরকম জায়গা, কীরকম অসাধারণ এনজয়েবল প্লেস। থ্যাংকস ফর ওয়াচিং, অল দ্য বেস্ট। হোপফুলি see you next time with another video with another topics. Bye bye. Thank you.